আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আমরা যারা বারবেন 125 ইউজার, আমরা সচরাচর একটা কথা বলে থাকি যে আমাদের বারবেন 125-এর পিছনের চাকাটা খুবই ছোট এবং চিকন। অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই পিছনের চাকায় কোনো মোটা টায়ার লাগানো যায় কিনা। ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের বারবেন 125-এর পিছনের যে চাকা টায়ার সেকশন হচ্ছে 90/110। এই কোম্পানি কর্তৃক যে টায়ারটি থাকে এই টায়ারটি দিয়ে আমি প্রায় 30,000 কিলো চালিয়েছি আমার বারবেন 125টি। এই 30,000 কিলোতে আমি পেছনের চাকা ছোট বা চিকন হতে কোনো ইস্যু বা কোনো প্রবলেম কখনোই ফিল করিনি। 30,000 কিলোমিটার পর আমি এই টায়ারটি লাগিয়েছিলাম আমার বারবেন 125-এ। এটার সেকশন হচ্ছে 100/90, ব্র্যান্ড হচ্ছে বিড়লা। এটা লাগিয়েছি 10-15 দিন হবে। তবে এর মধ্যে আমার বড় ভাই কলকাতা গিয়েছিল, কলকাতা থেকে আমি এই টায়ারটি আনিয়েছি বারবেনের জন্য। এটা হচ্ছে MRF জ্যাপার। এটার সেকশন হচ্ছে 120/70। আমি এখন এই টায়ারটি লাগাবো, লাগিয়ে দেখি এটা লাগানোর পর কোথাও লেগে যায় কিনা বা ঠিকমতো অ্যাডজাস্ট হয় কিনা। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই ব্রড টায়ার কীরকমভাবে অ্যাডজাস্ট হয় আমাদের বারবেন 125-এ। রিংটা বয় না। কত দাও? 35। এটা একটু সাইড করেন, মানে কাট করেন টান দেন। বাস ঠিক আছে। ভিউয়ার্স, আমার 120/70 চাকা লাগানো শেষ হয়েছে। এখন দেখা যাক কোথাও লাগে কিনা।
এখনও পর্যাপ্ত পরিমাণ গ্যাপ আছে, এদিক দিয়েও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে চাকা ঘোরার। আমার যতদূর মনে হয় আরও মোটা চাকাও লাগানো যাবে, তবে যদি বেশি মোটা হয়ে যায় তাহলে সমস্যা হবে, এদিক দিয়ে ঢুকবে না। এই চাকাটাই এদিক দিয়ে ঢুকাতে আমার একটু কষ্ট হয়েছে। স্কুটারটা পুরোপুরি এক পাশে কাত করে, অর্থাৎ এই পাশটাতে কাত করে তারপরে চাকাটা ঢুকাতে হয়েছে। এখন স্টার্ট দিয়ে দেখি চাকার ঘুরে কীরকম। এই ছিল 120/70 টায়ার সেট আপ, যা এতক্ষণ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।